যুধিষ্ঠিরের সহিত বিপ্ররূপী ইন্দ্রের ও কুক্কুররূপী ধর্মের ছলনা। মুনি বলে, শুনহু নৃপতি জন্মে জয়, উত্তরাশ্বে চলিলেন ধর্মের তনয়। কত দূরে দেখি গন্ধ মাদন পর্বত, যাহার সৌরভ যায় যোজনের পথ। তাহে উঠি শুনিলেন স্বর্গের বাজনা, ভূপতি করেন মনে পুরিল কামনা। স্বর্গের দুর্লভ ভোগ সেই গিরিবরে, আরোহণ করিলেন হরিষ অন্তরে। পর্বতে দেখিল তবে ধর্মের তনয়, অপূর্ব মহেশ লিঙ্গ মকরত্ময়। অত্যন্ত নির্জন স্থান লোকে মনোহর, কোটি চন্দ্র জিনিয়া উজ্জ্বল মহেশ্বর। হীরা মণি মাণিক্যের মন্দির সুঠাম, দেখি রাজা ভক্তি ভাবে করেন প্রণাম। হরিহর এক তনু ভিন্ন কভু নয়, হরিভক্ত মোরে হর হবেন সদয়। এত বলি বর মাগি যান ধীরে ধীরে, কত কালে পার হব দুঃখের সাগরে। বিষাদ ভাবেন মনে ধর্মের নন্দন, কারে লইয়া যাব আমি ত্রিদিব ভুবন। কে মোরে করাবে দেখা কৃষ্ণের সহিতে, হিমে যদি যায় তনু তরি দুঃখ হইতে। বংশক্ষয় করিলাম স্বর্গে আরোহিয়া, চারি ভাই ভার্যা বনে রহিল পড়িয়া। পৃথিবীতে আমি কত করিলাম পাপ, কোন মুনি দেব ঋষি দিল মোরে শাপ। কান্দেন ভূপদী সরি দ্রৌপদী সুন্দরী, হেন কালে আসে যত গন্ধর্বের নারী। কন্যাগণ বলে, রাজা কাণ্ড কি কারণ, দ্বিতীয় স্বর্গের সম এ গন্ধ মাদন। স্বর্গে আসি কাণ্ড কেন কহ বিবরণ, এ স্থানে না হয় কেহ দুঃখের ভাজন। কন্যাগণ বাক্য শুনি কন নৃপ বর, চারি ভাই ভার্যা গেল পর্বত উপর। 6 জন মধ্যে আমি আছি একজন, মহাহিমে স্বর্গপথে মইল 5 জন। মহাবীর ভীম ভার্যা না দেখিব আর, এই হেতু কান্দি কন্যা শুনো সমাচার। ভাবিত না হও রাজা ভার্যা ভ্রাতৃশোকে, তব অগ্রে তারা সব গেছে স্বর্গলোকে। কি কারণে কাণ্ড রাজা হইয়া বিচক্ষণ, স্বর্গেতে সবার সঙ্গে হইবে মিলন। স্বর্গপথে আসিতে পড়িল রাজা সব, তারা সব অগ্রে গেল শুনহ পাণ্ডব। উপেন্দ্র খগেন্দ্র ইন্দ্র যোগেন্দ্রের প্রায়, তুমি মহারাজ তেই আসিলে হেথায়। আর এক বাক্য রাজা শুনো সাবধানে, এত দূরে আসিয়াছ পুণ্যের কারণে। মনুষ্যের শক্তি নাই এত দূর আসে, অতএব এক বাক্য বলি যে বিশেষে। রাজা হইয়া থাকো গন্ধ মাদন পর্বতে, স্বর্গের অধিক সুখ ভুঞ্জ আনন্দেতে। যুধিষ্ঠির বলেছেন, শুনো কন্যাগণ, কৃষ্ণের আজ্ঞায় করি স্বর্গে আরোহণ। সংকল্প করিনু আমি অবনী ভিতর, রাজ্য না করিব যাব অমর নগর। প্রাণতুল্য ভাই ভার্যা পড়িল বিষাদে, কি কার্য রাজ্যেতে মম বিপুল সম্পদে। এত শুনি নিবৃত্ত হইল কন্যাগণ, যুধিষ্ঠির করিলেন স্বর্গ আরোহণ। কত দূরে দেখিলেন কিন্নরের পুরী, পদ্মিনী রমণীগণ আর বিদ্যাধরী। যুধিষ্ঠিরে বলে, তুমি কোন পুণ্যবান, আলিঙ্গন দিয়া রাখো আমাদের প্রাণ। আমার সবাকার স্বামী হও মহামতি, যাচক হইয়া বলে যতেক যুবতী। পুরুষ নাহিক রাজা রাজ্যেতে আমার, তুমি রাজা হও দাসী হইব তোমার। অকাল মরণ নাহি জরা মৃত্যু ভয়, নানা সুখ পাবে রাজা জানিও নিশ্চয়। অবশেষে মহামন্ত্র শিখাবো তোমারে, শীত ভেদি অনায়াসে যাবে স্বর্গপুরে। শুনি কন্যাগণ বাক্য বলেন রাজন, সুখ অভিলাষ নাহি করে মম মন। আশীর্বাদ করো মোরে দেব কন্যাগণ, স্বর্গপুরে গিয়া যেন দেখি নারায়ণ। দাপরের শেষ হলো কলি অবতার, সত্য ধর্ম বিবর্জিত অতি কদাচার। সে কারণে যাই স্বর্গে ইন্দ্রের ভুবন,
করিলেন শ্রীমুখে অনুজ্ঞা নারায়ণ। কন্যাগণ বলে, রাজা তুমি মূঢ়জন, কি ফল পাইবা স্বর্গে দেখি নারায়ণ। হেথা ফল কত পাবে কি কব তোমারে, না শুনিয়া নরপতি চলেন উত্তরে। হিমালয় গিরি পাইলেন মনোহর, নারীগণ আসে নিত্য পূজিতে শঙ্কর। ত্রিভুবন সার বিশ্বকর্মা বিরচিত, চতুর্দশ সহস্রেক শিবলিঙ্গ স্থিত। পরম সুন্দর গিরি কি কহিতে পারি, সুমেরু কৈলাস যিনি মহেশ্বর পুরী। বিচিত্র নগর ঘর অতি মনোরম, কন্যাগণ আসে নিত্য শিবের আশ্রম। শুক্ল বস্ত্র পরিধান চন্দ্র সমকান্তি, রূপ দেখি মুনিগণ মনে হয় ভ্রান্তি। নানা অলঙ্কারে শোভা ত্রৈলোক্য মোহিনী, মুখপদ্ম করপদ্ম সকল পদ্মিনী। বিচিত্র চম্পক দাম শোভিত গলায়, কেহ কেহ নৃত্য করে কেহ গীত গায়। যুধিষ্ঠির নৃপতি আসেন এই পথে, পাদ্য অর্ঘ্য লয়ে আসে তাহার সাক্ষাতে। ঋষি মুনিগণ শুনি ধর্মের প্রয়াণ, দেখিতে আইল সবে আনন্দ বিধান। পৃথিবীর রাজা হেথা এলো পূর্ণ ভাগে, ঝটিতে আসিল সবে যুধিষ্ঠির আগে। দেব ঋষিগণ আসি করেন সম্ভাস, অন্ধকার ঘুচে গেল হইল প্রকাশ। প্রণাম করেন রাজা মুনি ঋষিগণে, নৃপতিরে আশীর্বাদ কইল সর্বজনে। শোভা পায় পর্বতে বৈতরণী সরিত, অতি অপরূপ তীর নির্সুললিত। পর্বতে বেষ্টিত জল অতি সুশোভন, ৮৮ তপস্বী তপ করে অনুক্ষণ। ক্রীড়া করে জলেতে বিবিধ জলচর, সুন্দর কনক পত্র ফুটে নিরন্তর। ৮৮ সহস্র ঋষি দেখি অনুপম, জোর হাতে নরপতি করেন প্রণাম। যুধিষ্ঠিরে দেখিয়া প্রশংসে মুনিগণ, ধন্য ধন্য রাজা তুমি হরিপরায়ণ। এই বৈতরণী নদী পরম নির্মল, উত্তর হইতে বহে দক্ষিণ মণ্ডল। দক্ষিণ সমনপুরে প্রলয় তরঙ্গ, পাপী পার হইতে নারে দেখি দেয় ভঙ্গ। মর্তেতে গোদান করে যেই পুণ্যজনে, সুখে পার হইয়া যায় নৌকা আরোহণে। ভূপতি বলেন, আমি পাপী নরাধম। মুনিগণ বলে, তুমি মহাপুণ্যতম। এত বলি মুনিগণ কৈবর্ত ডাকিয়া, নৃপতিরে পার কইল নৌকা আরোহিয়া। ঋষিগণে বন্দি রাজা নদী হইয়া পার, পুণ্য হেতু দেখিলেন স্বর্গের দুয়ার। চন্দ্র সূর্য দেবগণ দেখেন প্রত্যেক, স্বর্গ আরোহণ হইতে আছে যোজনেক। পার হইয়া বৃক্ষ তলে বসি নরেশ্বর, স্বর্গ দেখি হইলেন চিন্তিত অন্তর। অদ্ভুত স্বর্গের দ্বার দেখি বিদ্যমান, নানা ঋতু বিরাজিত প্রবাল পাষাণ। হাতে অস্ত্র দ্বার পাল চৌদিকে বেষ্টিত, কত লক্ষ পুণ্যবান হয়েছে বাড়িত। ইন্দ্র আজ্ঞা বিনা দাঁড়ি দ্বার নাহি ছাড়ে, বুকে বুকে দাণ্ডাইয়া আছে করজোড়ে। যুধিষ্ঠিরে দেখিয়া হইল আগুসারি, দ্বারপালগণ কহে কর জোর করি। তোমার জনক পূর্বে পাণ্ডু নরপতি, মৃগ ঋষি সাপে তার না হইল সন্ততি। বিমুখ হইয়া রাজা সংসারের সুখে, কুন্তি মাদ্রি ভার্যা সহ আইল হে থাকে। অপুত্রক হেতু ইন্দ্র আজ্ঞা নাহি দিল, হেথা হইতে পুনঃ তিনি মর্তপুরে গেল। দেব হইতে জন্ম হইল তোমা পঞ্চ ভাই, পুত্রবান হইয়া বৈকুণ্ঠে পায় ঠাই। তার ক্ষেত্রে জন্ম তব ধর্মের ঔরসে, তুমি মহাধর্মশীল জানি সবিশেষে। মুহূর্তেক বৈশ্য রাজা শূন্য সিংহাসনে, ইন্দ্রে জানাইয়া স্বর্গে লব এই ক্ষণে। দ্বারপাল গিয়া বার্তা দিল পুরন্দরে, যুধিষ্ঠির আইলেন স্বর্গের দুয়ারে।
শুনিয়া দেবতা সবে কহে ইন্দ্র প্রতি, রথে করি যুধিষ্ঠিরে আনো শীঘ্র গতি। এত শুনি দেবরাজ বিপ্ররূপ ধরি, যুধিষ্ঠিরে চলিবারে এলো শীঘ্র করি। ব্রাহ্মণ দেখিয়া রাজা করেন প্রণতি, আশীর্বাদ করিলেন কপট দ্বিজাতি। জিজ্ঞাসিল যুধিষ্ঠিরে কপট ব্রাহ্মণ, বড় পুণ্যবান তুমি, এলে কোন জন? এত শুনি নৃপতি কহেন জোর করে, পরিচয় মহাশয় কহিব তোমারে। জম্বুদ্বীপ নামে এক আছে পৃথিবীতে, যাহে জন্মিলেন ব্রহ্মা ভার নিবারিতে। চন্দ্রবংশে দেব অংশে হস্তিনায় ধাম, পাণ্ডুপুত্র ঋষি গোত্র যুধিষ্ঠির নাম। রাজ্য লোভে সবান্ধবে বধিলাম রণে, লোভে পাপ আছে তাপ হইল মম মনে। জ্যেষ্ঠতা তো সহ মাতৃ গেল তপবনে, পঞ্চ ভাই দুঃখ পাই ভ্রমি নানা স্থানে। আমারে বিষাদ দেখি দেবনারায়ণ, আজ্ঞা দেন কর রাজা স্বর্গ আরোহণ। কলি অবতার হয়ে দাপরের শেষ, এত বলি সস্থানে গেলেন ঋষিকেশ। যদু বংশ করি ধ্বংস ব্রহ্ম সাপ ছলে, আপনি বৈকুণ্ঠে বিষ্ণু গেলেন কৌশলে। তবে মোরা পঞ্চ ভাই করিয়া বিচার, পৌত্রে সমর্পণ করি রাজ্য অধিকার। পঞ্চ ভাই ভার্যা সহ আসি স্বর্গপথে, হিম শীতে পঞ্চজন পড়িল পর্বতে। শোক দুঃখ সন্তাপে তাপিত মম মন, এই নিজ তত্ত্ব বীজ করি নিবেদন। একেশ্বর বীজবর যাব স্বর্গপুরী, সুমেরু পর্বতে গিয়া দেখিব মুরারি। কিংবা প্রাণ যাক কিংবা যাই স্বর্গপুরে, করিয়া সংকল্প এই আসি এত দূরে। কত দূর আছে স্বর্গ কহ বীজবর, যাইতে পারিব কিবা যাবে কলেবর। ব্রাহ্মণ বলেন, শুনো ধর্ম নরবর, এখনই দেখিবে রাজা পঞ্চ সহোদর। কুরুক্ষেত্রে যে ছিল 18 অক্ষৌহিনী, সবাকারে ক্ষণেকে দেখিবে নৃপমণি। এড়াইয়া এলে দুঃখ আর চিন্তা নাই, আমি লয়ে যাব তোমা ঈশ্বরের ঠাই। নিকট হইল স্বর্গ যাবে মুহূর্তেকে, শোক দুঃখ পরিহর জানাই তোমাকে। ইন্দ্র যুধিষ্ঠিরে কথা হয় এই মতে, তথা ধর্ম আইলেন কুকুর রূপেতে। শব্দ করি ব্রাহ্মণে খাইতে শান যায়, দণ্ড লইয়া ব্রাহ্মণ মারিল তার গায়ে। নির্ঘাত প্রহার করে কুকুরের দেহে, পরিত্রাহী ডাকি শান যুধিষ্ঠিরে কহে। ওহে পৃথিবীর রাজা মহাপুণ্যবান, নির্দয় ব্রাহ্মণ বধে কর পরিত্রাণ। দণ্ডের প্রহারে মম কম্পবান তনু, উদ্ধার করিতে কেহ নাহি তোমা বিনু। কুকুরের বাক্যে রাজা উঠি জোর হাতে, বলেন বিনয় করি পিঁপড়ের সাক্ষাতে। নাহি মারো কুকুরের শুনো বীজবর, শুনিয়া বিপ্রের ক্রোধ পারিল বিস্তর। হাতে দণ্ড করি বলে নৃপতির প্রতি, মম হাতে কুকুরের নাহি অব্যাহতি। পুণ্যহীন কুকুরের নাহি পরিত্রাণ, পুণ্য বিনা স্বর্গে বাস নাহি মতিমান। ভূপতি বলেন, রাখো কুকুরের প্রাণ, মর্তের অর্ধেক পুণ্য দিব আমি দান। যুধিষ্ঠির বাক্য শুনি ধর্ম হাসি মনে, ধরিলেন নিজ মূর্তি রাজা বিদ্যমানে। তদন্তরে দেবরাজ নিজ মূর্তি হইয়া, পরিচয় কহিলেন হাসিয়া হাসিয়া। ধর্মে ইন্দ্রে দেখি রাজা আপন নয়নে, লোটাইয়া পড়িলেন অষ্টাঙ্গ চরণে। কোলে করি ধর্ম সাধু বলেন তাহাকে, তুমি পুত্র যুধিষ্ঠির নাচিনো আমাকে। ধর্ম বলি মর্ত লোকে বলে তোমারে, তোমা জন্মাইনু আমি কুন্তির উদরে। এই ইন্দ্র দেবরাজ স্বর্গ অধিপতি, এসো পুত্র কোলে করি কেন দুঃখমতি। তোমার চরিত্র প্রচারিল ত্রিভুবনে, স্বর্গপুরে চলো চড়ি পুষ্পক বিমানে। পদব্রজে পর্বতে পেয়েছ বড় পীড়া, একে সুকোমল অঙ্গ শোক চিন্তা বেড়া।
সর্ব দুঃখ হইল দূর, চলো স্বর্গপুরে, মাতা পিতা দেখিবা সকল সহোদরে। এতে কহেন যদি ধর্ম মহাশয়, আনন্দিত হইলেন ধর্মের তনয়। ভারত অপূর্ব কথা স্বর্গ আরোহণে, যুধিষ্ঠির স্বর্গে যান কাশীদাস ভনে।